এক ছিল ঘন সবুজ জঙ্গল। সেখানে বাস করত এক দয়ালু কিন্তু একটু গম্ভীর হাতি। নাম ছিল গজ। আর এক চঞ্চল হাসি খুশি হরিণ, তার নাম ঝিলিক। দুজন ছিল একে অপরের সেরা বন্ধু। গজ ছিল শক্তিশালী কিন্তু একটু ধীর, আর ঝিলিক ছিল খুব দ্রুত আর বুদ্ধিমান। প্রতিদিন সকালে তারা একসাথে নদীর ধারে খেলতো। ঝিলিক দৌড়ে দৌড়ে পাতার উপর লাফাতো, আর গোজো জল ছিটিয়ে হাসাতো সবাইকে। কিন্তু একদিন ছোট্ট একটা ঘটনায় বদলে দিল তাদের বন্ধুত্ব। সেদিন রোদটা বেশ তেজি ছিল। ঝিলিক গোজুকে বলল, চলো আজ দৌড় প্রতিযোগিতা করি। গোজু হেসে বলল, আমি কি তোমার মতো দৌড়াতে পারবো? আমি তো বড় আর ভারী। ঝিলিক হেসে বলল, ও হে গজু, ভয় পেয়ে গেছো নাকি? এই কথা শুনে গজুর মুখ কালো হয়ে গেল। সে রেগে বলল, আমি ভয় পাইনি, কিন্তু তোমার এই হাসিটা আমার ভালো লাগছে না। রেগে গিয়ে গজু চলে গেল নদীর উল্টো দিকে। ঝিলিকও ঠট বুলিয়ে বলল, যাও না, আমি একাই খেলবো। পরদিন সকালে জঙ্গলে সবাই দেখলো গজু আর ঝিলিক একে অপরের সঙ্গে কথা বলছে না। বানররা খিলখিলিয়ে হাসছে, টিয়া পাখিরা বলছে, দেখো দেখো, সেরা বন্ধুদের মধ্যে ঝগড়া। কিন্তু দুপুরে হঠাৎ এক শিকারী জঙ্গলে ঢুকে পড়ল। সে হরিণ ধরার জন্য ফাঁদ পেতে রাখলো। ঝিলিক দৌড়ে দৌড়ে সেই ফাঁদে আটকে গেল। পা আটকে গেলে সে চিৎকার করলো, বাঁচাও! দূর থেকে গোজো শুনতে পেল তার বন্ধুর কণ্ঠ। রাগ ভুলে সে ছুটে এলো, সুঁড় দিয়ে দড়ি ছেড়ে দিল আর বলল, তুমি ঠিক আছো তো ঝিলিক? চোখে জল নিয়ে ঝিলিক বলল, গোজু, আমি দুঃখিত, আমার তোমাকে নিয়ে ঠাট্টা করা উচিত হয়নি। গোজু মুষ্টি হেসে বলল, বন্ধুরা কখনো রাগ ভুসে রাখে না। পরদিন তারা আবার একসাথে খেলতে লাগলো। এবার ঝিলিক বলল, চলো, দৌড় নয়, আজ একসাথে পুকুরে জল ছিটাবো। গোজু হাসতে হাসতে বলল, এই তো আমার আসল ঝিলিক। তারপর থেকে পুরো জঙ্গলে সবাই বুঝলো, বন্ধুত্ব মানে কেবল হাসি নয়, রাগের পর ক্ষমা করা ও ভালোবাসারও অংশ। গজু আর ঝিলিকের গল্প আজও ছোট ছোট প্রাণীদের শেখায়, বন্ধুত্বের রাগ আসতে পারে, কিন্তু ভালোবাসা থাকলে সম্পর্ক ভাঙে না।